আপনার বাড়ি ভেঙে গেছে? কখন হয়েছে এই ঘটনা? আপনার বাড়ির সবাই ঠিক আছে? বাড়ির মানুষ কোনো রকম বাঁচিয়ে আছে। আর সব শেষ, গরু বাছুর সব ভেসে গেছে। কাগজপাতি যা আছে আমাদের ব্যাংকের বলতে সব আমাদের কি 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 ক্ষতি হয়েছে আপনার? গরু গরু ধান চাল টাকা পয়সা যা ছিল সব নষ্ট হয়ে গেছে। সব সব খবরটারও আমার নাই কোনো বিষয়। কাগজ চোপড় কলাম যে না তো পরনে যা ছিল তাই